বাটারফ্লাই সুইং মেশিন, চমৎকার একটা ব্ল্যাক কালার, দেখতে সুন্দর, স্ট্যান্ড কাট সহ আজকে ডেলিভারি দিলাম। যদি আপনাদের প্রয়োজন হয় অর্ডার করতে পারেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন আর এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিদিন যত মেশিন বিক্রি করি সব মেশিনের ভিডিও আমরা এটার মধ্যে ইউটিউবে ছেড়ে দিই। এর জন্য একটি সেলাই মেশিনের ভিডিও নিয়ে আসলাম। যারা সেলাই মেশিন পাইকারি কিনতে চান বা খুচরা কিনতে চান, ঢাকা বিক্রমপুর প্লাজা আন্ডারগ্রাউন্ডে দোকান আছে। আপনারা এই দোকানে এসে আপনারা পাইকারি বা খুচরা সেলাই মেশিন কিনতে পারেন। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর নতুন কোনো পণ্যের ভিডিও দেখতে রায়ান ব্লগের সাথেই থাকুন।